বন্ধুরা, আজকে আপনারা দেখতে চলেছেন এমন একটি ভয়ঙ্কর সুন্দর ঝর্ণা যেখানে রয়েছে পদে পদে বিপদ। এটি হচ্ছে মিরসরাইয়ের খোয়াছড়া ঝর্ণা। গত সপ্তাহে এখানেই একজন পর্যটকের মাথায় উপর থেকে পাথর পড়ে সঙ্গে সঙ্গে মৃত্যু হয় এবং আহত হয় বেশ কয়েকজন। নিরাপত্তার স্বার্থে বর্তমানে এই জায়গাটি ট্যুরিস্টদের জন্য বন্ধ আছে। প্রায় 40 থেকে 45 মিনিট পাহাড়ি রাস্তা ধরে ট্র্যাক করে আসা পর্যটকদের মুগ্ধ করা অপরূপ সুন্দর এই ঝর্ণাটি মাঝে মাঝেই ভীষণ ভয়ঙ্কর হয়ে ওঠে। তাই আমরা চেষ্টা করব ঝর্ণার একদম কাছাকাছি না গিয়ে একটু দূর থেকে এই সৌন্দর্য উপভোগ করতে।